বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ইউটিউব বন্ধুরা, আসসালামু আলাইকুম। টেক টিভি বিএসএল চ্যানেল থেকে আমি রিয়াজ আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে এই ভিডিও জুড়ে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কিভাবে আপনি কার্টুন অ্যানিমেটরের মাধ্যমে রেইনিং অ্যানিমেশন তৈরি করবেন। আমরা বিভিন্ন যখন সিন তৈরি করি সেখানে বৃষ্টির কোনো সিন আমাদের হয়তো প্রয়োজন হতে পারে। তো বৃষ্টির সিনগুলো আমরা কিভাবে তৈরি করতে পারি তো এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তার আগে আজকে যে কাজটা করব সে কাজের একটা প্রিভিউ আমরা দেখে আসতে পারি। তো আমরা দেখলাম যে কিভাবে বৃষ্টি সিনটা কিভাবে কাজ করে। তো আমরা এই ভিডিওতে আজকে দেখার চেষ্টা করব কিভাবে এভাবে একটা রেইনিং সিন আমরা তৈরি করতে পারি। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখার জন্য অনুরোধ রইল। তো আমরা কাজটা শুরু করি। প্রথমত আমাদের চলে যাব একটা ওয়েবসাইট, আমি দেখাচ্ছি আপনাদেরকে। ওয়েবসাইটটার নাম হচ্ছে জিপ HY। এখানে আপনি যদি সার্চ করেন রেইন, তাহলে আপনি অনেকগুলো রেইন সিন পাবেন। তো আমি ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব আমি যেটা প্র্যাকটিস করেছি। তো আপনি এখানে চলে আসবেন, আসার পরে এখানে আপনি রাইট বাটন ক্লিক করবেন। ক্লিক করার পরে সেভ ইমেজ অ্যাজ এখানে আপনি ক্লিক করবেন। তাহলে এটা আপনার এই যে এখানে দেখবেন .gif নামে ফাইলটা আপনার সেভ করতে হবে। আপনি নাম যাই দেন কিন্তু .gif থাকতে হবে। তো প্রথমত এই কাজটা আপনি করবেন। করার পরে এই ফাইলটাকে আপনি ওপেন করবেন হচ্ছে অ্যাডোব ফটোশপে। তো আমি ফাইলটা ওপেন করি। এই যে .gif এটা আপনি এখানে ওপেন করবেন। তো ফাইলটা আমাদের এখানে ওপেন হয়েছে। তো আপনি এখানে দেখবেন লেয়ারে আসিয়া দেখবেন আপনি এখানে অনেকগুলো লেয়ার এখানে শো করতেছে। তো এখান থেকে আপনি ফার্স্ট যে লেয়ারটা আছে এখানে আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করে আপনি শিফট প্রেস করবেন কিবোর্ড থেকে। শিফট প্রেস করে আবার সবার শেষে নাম্বার 1 যে লেয়ারটা আছে এটা আপনি ক্লিক করবেন, প্রথমটা এবং শেষেরটা, মানে শিফট প্রেস করবেন, তাহলে আপনি সবগুলো সিলেক্ট হবে। সিলেক্ট হওয়ার পরে এখান থেকে আপনি একটা অপশন পাবেন, এখানে দেওয়া আছে ক্রিয়েট এ নিউ গ্রুপ। এখানে আপনি ক্লিক করবেন, এটা একটা গ্রুপ হয়ে গেছে। তো দেখি আমরা এটা কাজ করে কিনা। এখানে উইন্ডো চলে যাবেন, উইন্ডো থেকে আপনি এখানে টাইমলাইনটা ওপেন করে দেখতে পারেন। তো টাইমলাইনটা আসার পর এখানে প্লে করি, তো প্লে হচ্ছে। তো আমাদের এখানে কাজ শেষ। এখন এটা আমরা সেভ করব। ফাইল থেকে এখানে আমরা চলে যাব সেভ অ্যাজ, সেভ ইউর কম্পিউটার। এখানে আমরা সেভ করবো এটা কি পিএইচডি ফাইলে, তা rain.phd এখানে আপনি সেভে দিয়ে দিবেন। যেহেতু ফাইলটা আমার সেভ আছে আমি এখানে দেখালাম না, তো আমি এটা ক্লোজ করে দিই। এখন চলে যাব আমরা কোথায়, কার্টুন অ্যানিমেটরে। আসার পরে সেই ফাইলটা আমরা কার্টুন অ্যানিমেটরে নিয়ে আসব, যে ফাইলটা আমরা সেভ করেছি। rain.phd যে এই ফাইলটা আমি ড্র্যাগ করে এখানে নিয়ে আসব। আসার পর এখান থেকে আপনি চলে যাবেন প্রোপে চলে যাবেন। এখানে আপনি এটা বড় করে দিলাম। দেওয়ার পরে এখান থেকে আপনি চলে যাবেন ব্যাক টু স্টেজ। এখন এটা আমি পজিশন মতো বসিয়ে নিই এখানে। তো এটা আপনি রাইট বাটন ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে এই যে স্পিরিট এডিটর এখানে ক্লিক করবেন। তার আগে আপনি এখানে টাইমলাইনটা ওপেন করে নেবেন, শো টাইমলাইন, এটা আপনি ওপেন করে নেবেন। নেওয়ার পরে এখান থেকে আপনি লেয়ারগুলা প্রথম এই যে এখানে দেওয়া আছে কিন্তু একই দেওয়া আছে এখানে, তা প্রথম ফার্স্ট লেয়ারটা আপনি সিলেক্ট করবেন। আবার এখান থেকে আপনি এই যে দেখুন নেক্সট ক্লিক করলে 2 নম্বরই এটা আসবে, এখানে আবার 2 ক্লিক করবেন।
আবার এখান থেকে আপনি 4-এ ক্লিক করবেন, আবার এখানে 4, আবার এখানে আপনি 5, এখানে আপনার 5-এ চলে আসবেন। আবার এখানে আমি একটা বাড়াই 6, এখানে আমি 6-এ চলে যাই। এখানে 7, 7, তো এইভাবে আপনি এখানে এক একটা ফ্রেম মানে অ্যাড করবেন সামনে, আর এখানে আপনি একটা অ্যাড করবেন 12, এখানে আমি 12 তো হয়ে গেছে না, তারপর চলে যাই এখানে আমি 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24টা। তো আমাদের 24টা পুরো অ্যাড হয়ে গেছে। এটা আমরা এখন এখানে ক্লোজ করে দিতে পারি। তো আমরা দেখি এখানে প্লে করে, ওকে, আমাদের রেনটা তৈরি হয়ে গেছে। তো আপনি কি করবেন, এখান থেকে এই যে কালেক্ট ক্লিপ, এটা আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে যেহেতু এটা আমাদের এই বরাবর, তো এই বরাবর আমরা সিলেক্ট করি। সিলেক্ট করে রাইট বাটন ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে অ্যাড টু অ্যাকশন মেনু, অ্যাড টু অ্যাকশন মেনু, এখানে আসার পরে আপনি নাম চেঞ্জ করে দিতে পারেন। এখানে আমি দিলাম RAIN, রেইন, আপনি যে কোনো নাম দিতে পারেন, দিয়ে এখানে ওকে দিলেন। তো এখন আপনি এখানে আমি এখন ক্লিক করি, দেখুন কাজ করতেছে। তো আমাদের রেইনটা অ্যাড করা কমপ্লিট। এখন একটা ব্যাক সাইডে আমরা সিন কিভাবে অ্যাড করতে পারি, তো এটা আপনি সেভ করে রাখতে পারেন। তা আপনি কিভাবে করবেন আমি দেখাচ্ছি। এটা আপনি এখানে চলে যাবেন প্রপসে আসার পরে কাস্টম, এখান থেকে আপনি রাখলেন রেইন নামই রাখি। রেইন, ওকে। তো এটা আমি এখান থেকে ক্লোজ করে দিতে পারি। এখন এই যে রেইনটা আমি এখানে নিয়ে আসি, নিয়ে আসে এখন আমি রাইট বাটন ক্লিক করি, অ্যাকশনে যায় রেইন, দেখুন কাজ করতেছে প্রপারলি। তো এখন আমরা কি করব, ব্যাক সাইডে একটা সিন অ্যাড করব। এই জন্য আমরা বরাবরের মতন আমরা চলে যাব ফ্রি পিকে আসার পরে আমরা এই সিনটা এখান থেকে ডাউনলোড করব। ডাউনলোডে ক্লিক করলে আপনি এখানে ডাউনলোড অপশন পাবেন, এটা জেপিজি ফরম্যাটে ডাউনলোড করে নেবেন। আমি ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, সরাসরি ক্লিক করে এখানে চলে আসতে পারবেন। তো আসার পরে এখন আমাদের সিনটা এখানে অ্যাড করব, রেইন ফিল্ড, এই সিনটা আমি এখানে নিব, নিয়ে এখান থেকে আপনি ব্যাকগ্রাউন্ড হিসেবে রাখতে পারেন, ওকে। তো সিনটা আমরা ব্যাকগ্রাউন্ড হিসেবে এখানে অ্যাড করব। তো এটা আমরা পজিশন মতো এখানে বসিয়ে নেই, আর এখান থেকে আমরা এটা ডান করে দিই, রিমুভ অবজেক্টটা ডান করে দিই, দিয়ে এখানে পজিশন মতো আমরা এটা এখানে বসালাম। বসিয়ে এখান থেকে আমরা প্রজেক্ট সেটিং ক্লিক করব। ক্লিক করে এখান থেকে আমরা ফ্রেম রেটটা আমরা 300 করে দিই, ওকে করে দেব। তো এখন আমরা কি করব, এখানে অ্যাকশন থেকে রেইন, তো রেইনটা আমাদের শুরু হয়ে গেছে। এখন এখান থেকে মোশন থেকে আমরা ক্লিক করব, ক্লিক করে এটা আমরা বাড়িয়ে দেব। বাড়িয়ে আমরা এটা কত করে দিই, যত পর্যন্ত আমাদের ফ্রেমটা আছে ততক্ষণ পর্যন্ত এটা আমরা করে দিই। এখানে প্লাস সাইনটা ওপেন করলে আপনি ড্র্যাগ করলেই চলে আসবে। এই যে প্লাস সাইন যখন শো করবে, ড্র্যাগ করবেন, তাহলে এটা হয়ে যাবে। তো আমাদের কমপ্লিট। তো আমরা এখন দেখি যে কাজটা প্রপারলি করে কিনা, প্লে করি।
ওকে ফাইন, আমাদের কাঙ্ক্ষিত রেজাল্টটা আমরা পেয়েছি। তো এভাবে আমরা কার্টুন অ্যানিমেটরের মাধ্যমে রেইন সিন তৈরি করতে পারি। তো ভিডিওটি ভালো লাগার চেষ্টা করেছি। ভিডিওটি যদি সামান্য পরিমাণ আপনাদের উপকার আসে, লাইক কমেন্ট শেয়ার করে আমাকে উৎসাহিত করবেন। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে আপনাদের প্রতি অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনা আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।